حضرت عائشہ صدیقہ رضی اللہ عنہ فرماتے ہیں اللہ نبی گومر آٹا کی چالونی تے چلے جبر آٹا کے چالونی تے چلے اوپر تے ملکی تا بھوشی تا تھا کے اوئی بھوشی تا گواللہ نبی خطو حساب کھیچیں جو رب سبحان اما جان حضرت عائشہ صدیقہ رضی اللہ عنہ فرماتے ہیں قربا کے پانی کے خجور کے پانی کے دینے بڑے دین شبتہ بڑے شبتہ احمد پجن تو اللہ نبی گھرے رنہ جن چلائے ہاری چڑے نا نبی امار امام بجن اللہم آئین مسکینہ وَمِتْنِ مِسْكِنًا وَحَشَنِّ فِي سُمْرَةِ الْمَسَاقِينَ يَوْمَ الْقِيَامَةِ اللہ اپنی اما کے مسکین عمستے جیبی ترہ گور مسکین عمستے مورن دین مسکین دشن یمن حشور نصیب کرون اما جان جگہ یا رسول اللہ حبیب اللہ حضور ای دعا کرنو چاہے لین مسکین عمرتیں جبیتو تک بے مسکین عمرتیں مٹو لے بے مسکین دے شنگے قیامتیں حشر نصیب کو بے اللہ نے برو بھی عائشہ صدیقہ امان امون امات اماتی ہو بے ایک بلا بات تا بے ایک بلا روٹی پا بے امان امون امات ہو بے بات روٹی تا پا بے نا شدو شاد کے نون دیئے شدو کر کے تر ہمارا اللہ پاکے شکر گزاری کر بے ہم یہ تادر نبی ہم یہ تادر پیغمبر ہم یہ تادر رسول ہم یہ دنیا تے جیبون دے شک شانتی کر دائے بلا شیطا کر دائے آنندو فکتی کر دائے ہمارا شمت گوری تو کی امات اماتی را بھوک پیٹے بھوک پیٹے مورے جابے امر امات اماتی را شجمون جانتے پر بے سنتے بابے تارا تنو تدرون تورے شانتونا دیتے پر بے تسلی دیتے پر بے جرشن من سبحان قیامت کوٹین حشر دیرے مسکن دیگو گلہ پاک پانچ سو بسر آگے بیشتے نصیب گربین جرون پانچ سو بسر آگے مسکین دن دیگے لوگ کورا کا دور کر آچے نا نا شامنے رمضان شریف ماسا شامنے رمضان شریف ماسا مجھے چین بابا گوری اوشہائی ونات عبابی تدے ساتھ جو سہج میتے کورا دور کر آچے نا نا نیجر گوریب آتی سجن جدی ہوئے تادر دان خیرات کل لے نیکیٹا دوبول ہوئے جرے بولن آرے تنجرے بولا جب اما جانا ذات عائشہ صدیقہ رضی اللہ تعالیٰ فرماتے ہیں اللہ نبی آمی عائشہ خورے تشیب لے گے جن گھٹا ایتو چھوٹو دو جو نیر بیشی تین جن تھکا آجے تو نا گھرے دورو جا چھے کوپ اپنائی دورو جا چھے دورو جا سامنے اکٹا چامڑا اکٹا چامڑا جھولا مدھا اللہ حبیب امی آئیشہ گھرے تاج جوتے نماز پڑتے نبی جو گھرے تاج جوتے نماز دھڑا دے گھرے چالتا اللہ نبی مبارک ماتا ہی ٹھیکے گے تو جرے وہ سبحان اللہ اللہ نبی تعجتے نماز پڑھتے نامی آئیشہ گھرے چھوٹو گھر پادر گیا میں امی گر گھٹی لیتا پادر آتو چھوٹو گھر اللہ نے یہ رکھو تے جاتے
এত সময় ধরে রুকুতে থাকতেন আমি আয়েশা আল্লাহ নবীর বিবিদের মধ্যে কুমারী ছিলাম অল্প বয়স চোখে ঘুম থাকত ঘুমিয়ে পড়লাম ঘুমিয়ে পড়লি আমার পা দুটো সোজা হয়ে গেল পা দুটো সোজা মানে আল্লাহ নবীর সিজদার জায়গায় আমার পা চলে গেল আল্লাহ নবীর সিজদার জায়গায় এসে করতে কি নবী নামাজ হারতে আমি আয়েশার পায়ে একটু চিমটি কেটে দিই আমার পায়ে একটু চিমটি কাটা হয়ে যায় না চিমটি তখন আমি আয়েশার ঘুমটা টপ করে আমি সোজা হয়ে পাটে গাবা তারপর আল্লাহ নবীর সিজদা জোরে বলুন না সুবহানাল্লাহ যত বিবি ছিলেন প্রত্যেকটা বিবি স্বামী ছিল কারো স্বামী মারা গেছে কারো স্বামী তালাক দিয়েছে এসব তো আল্লাহ নবীর পাক বিবি আমাদের আম্মা জান একমাত্র আম্মা জান আয়েশা সিদ্দিকা ছিলেন কুমারী আল্লাহ রসুলের সাথে প্রথম বিয়ে হয়েছে বয়স কম অনেক খুব লাজুক ছিল রান্না করতে করতে ঘুমিয়ে পড়তে রান্না করতে করতে ঘুমিয়ে পড়তে রুটি শেখতে রুটি রুটি শেখতে রুটি দিয়ে ঘুমিয়ে পড়তে চুলার উপর তাওয়াতে যে রুটিটা দিয়েছে রুটিটা পুড়িয়ে ছাই রুটি গুলো রাখলেন সাইডে সে দেখে রুটি নেই কেলিয়ে পালাল রুটি গুলো কেলিয়ে পালাল যেগুলো তৈরি করলাম সেগুলো কি হলো কেলিয়ে পালাল আমাদের মধ্যে ছুটেছে দেখে ছাগল খুলছে ছাগলের দেখে ছাগলের গালে রুটি আটা লেগে আছে জোরে বলুন না ছাগল এসে আমাদের কাছে তৈরি রুটি গুলো সব খেয়ে কম বয়স তো ঘুমিয়ে আর ঘুমের উপরে পাটা সোজা হয়ে যাবে আর পা সোজা হলি মানে আল্লাহ নবীর শেষ জায়গায় পা এত ছোট আল্লাহ নবী রুকু গঞ্জে সেজায় আসছেন আমি আয়েশার পায়ে এসে চিমটি কেটে আমি টপ করে সোজা ঘুম ভেঙে তাতে যদি পাটা কুটি নিতাম তারপর আল্লাহ নবী সেজদা দিতেন জোরে বলুন না আল্লাহ নবী সেজদা হালতে এত সময় ধরে সেজদায় থাকতেন ঘুম ভাঙার পর আমি আয়েশা বসে বসে চিন্তা করতাম সেজদাতে মাথা উঠাচ্ছেন না হাত পা লড়ে না কোন সাড়া শব্দ নাই বসে বসে চিন্তিত হয়ে যেতাম আল্লাহ নবী কি তাহাজ্জুদে নামাজে কি ইন্তেকাল হয়ে গেলেন নাকি এত সুন্দর শেষ আমি আইলাম জানার জন্য পেছনে বসে আল্লাহ নবী পা মোবারকের আগুনে একটু চিমটি কাটতাম আমি আয়েশা চিমটি কাটার পরে দেখতাম আল্লাহ নবী সিজদা হতে হুজুরে তুই লড়ে উঠতেন জোরে বলো সুবহানাল্লাহ তখন আমি আয়েশা জানতাম যে না আল্লাহ নবী এখনো জীবিত রয়েছেন জোরে বলুন আর একটু জোরে বলুন কোথায় আছি আমি আল্লাহ নবী ঘুমাচ্ছেন আম্মা জান আয়েশার ঘরে আম্মা জান আয়েশা ঘুমাচ্ছেন ঘুমটা ভাঙার পরে দেখছেন আল্লাহ নবী ঘরে নাই নবী কোথায় গেলে নবী গেলে আম্মা জান আসছে রুটি উন্নয়ন না আম্মা জানদের ঘরে জানলা দরজা ফাঁকু কি মেরে দেখতেন আল্লাহ নবী অন্য কোন বিবির ঘরে আছেন তাও দেখছেন আল্লাহ নবীর দোষ দুশ্মন ছিল না ছিল শত্রু ছিল না ছিল কাফেররা ঘাঁটিতে ঘাঁটিতে পার নবীকে মারা নবীকে মারলে ইসলাম কি হলো ইসলাম কি হবে ইসলাম শেষ কাফেরদের একটাই টার্গেট ছিল আল্লাহ রসুল
উনাকে মারতে পারলে ইসলাম শেষ ঘরের দরজাতে কপা পায় চামড়া জুড়ে না জানি কোন শত্রুর ঘরে ভিতরে ঢুকে আল্লাহর নবীকে ঘুমন্ত অবস্থায় হাইজ্যাক করে নিয়ে চলে গেল না পেলে যত রকম চিন্তা মাথায় আসে না আম্মা যারা আয়েশা সিদ্দিকা অন্ধকারে মা ফাতেমার ঘরে যে উঠালে মা ফাতেমাকে জিজ্ঞাসা করেন মা ফাতেমা আপনার আব্বা জানে খবর কি হাজার মা ফাতেমার আম্মা যান আব্বা যান তো আমার ঘরে আসেন নাই আজকে তো আপনার ঘরে থাকবার পালা আম্মা যারা আয়েশা বলে আমার ঘরে তো ছিলেন আল্লাহ রসুল ঘুমাচ্ছিলেন আমিও ঘুমিয়েছিলাম আমার ঘুমটা ভাগার পরে দেখছি নবী ঘরে নাই এত খুঁজলাম কোথাও দেখতে পেলাম না পাচ্ছি না ও হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আম্মা যারা আয়েশা সিদ্দিকা দুজনে একসাথে অন্ধকারে হাতরে হাতরে এসে মদিনার মসজিদে নববী শরীফে চলে আসলেন মদিনার মসজিদে নববী শরীফে যে সাহাবায়ে কেরামদের ডাকলেন ও আল্লাহর নবী সাহাবীরা আল্লাহর নবীর খবর কি আল্লাহ নবী কোথায় আছেন সাহাবীরা বলল আম্মা যান আজকে তো আল্লাহ রাসূল মদিনার মসজিদে নববী শরীফে তাহাজ্জুদের নামাজ পড়তে আসেন নাই আম্মা যান আজকে তো আপনার ঘরে থাকবার পালা আম্মা যারা আয়েশা বলে বাবা আমার ঘরে তো আল্লাহ নবী ছিলেন ঘুমিয়েছিলেন আমি আয়েশাও ঘুমাচ্ছিলাম আমার ঘুমটা ভাঙার পরে উঠে দেখি আল্লাহ নবী আমার কাছে নাই এত খুঁজলাম কোথাও দেখতে পেলাম না সাহাবায়ে কিরাম চিন্তিত হয়ে বললেন মদিনার অলিতে গলিতে আনাচে কানাচে বাড়ি বাড়ি যে খোঁজ পড়ে গেল কোন জায়গায় কোন খবর পাওয়া গেল না একদিন দুদিন তিন দিন পার হয়ে যায় আল্লাহর নবীর কোন সংবাদ পাওয়া যাচ্ছে না মদিনা সাহাবায়ে কেরামদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল কান্না রোল উঠে গেছে মেয়ে চেনে না রান্না খাওয়া পাচ্ছে দরজা পাড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর সঙ্গে সার সার হয়ে কাঁদতেছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তলোয়ার হাতে করে পাগলের মতো মদিনার অলিতে গলিতে আর আছে কানাচে ছুটু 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 করছে তলোয়ার হাতে করে নিয়ে এ কুপারে পুরে যারা শুনে না কেন রে আজ তিন দিন হয়ে গেল আমাদের নবীর কোনো খোঁজ পাচ্ছি না তোরা কি আমাদের নবীকে ধরে আত্মগোপন করে কষ্ট দিচ্ছি আমি ওমর ফারুক আমার এই উলঙ্গ তলোয়ার হাতে করে আল্লাহকে শপথ রেখে বলছি আজকে সন্ধ্যা পর্যন্ত যদি আমার নবী কোনো খবর না পায় দেখতে না পায় আমি ওমর ফারুক আমার এই উলঙ্গ তলোয়ার দিয়ে এক ধার থেকে তোদের ধর থেকে মাথা কান কেটে কেটে আলাদা করে ফেলে দেব হযরত উমর ফারুক হাউ হাউ করে কাঁদছেন ছুটু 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 করে মদিনার শহর পার হয়ে গেলেন মদিনার শহর পার করে মদিনা মরুভূমি মদিনার মরুভূমির ধারে গিয়ে দেখে মরুভূমির উপরে বড় একটি পাহাড় দেখা যায় পাহাড়ের কাছে কতগুলি উট আর বকরি চরে উট বকরি দেখতে পেয়ে হযরত উমর ফারুক মরুভূমি পাড়ি দিলেন মরুভূমি পার করে পাহাড়ে ধরে গিয়ে লাখাল লাখালকে খুঁজতে লাগলেন লাখালকে খুঁজে খুঁজে বের করে জিজ্ঞাসা করে বাবা আপনি কি আমাদের নবীদের কথা নবীর কথা বলতে পারে আমাদের নবীকে দেখেছেন বাবা নবী কোথায় আছে জানেন বাবা লাখাল বলে বাবা আমি তো জানি না বাবা আমি তো দেখি নাই বাবা তবে আমার উট বকরি গোনা এই ময়দানে চরাতে আসি আমার উট বকরি গোনা ময়দানের ঘাস খায় সম্মুখে বড় পাহাড় দেখা যায় এটা হলো মদিনার বড় পাহাড় জবলে সালা পাহাড় জবলে সালা পাহাড়ের ঝর্ণার পানি
উট বকরি গুনাহ পান করে কি হয়েছে জানিনি বাবা আমার উট বকরি গুনাহ আজ তিন দিন হয়ে গেল ঘাস মুখে করে নিয়ে ওই জবলে সালা পাড়ে বনছেছে অবলা জানোয়ার গুলির চোখের পানি গড়িয়ে যা জবলে সালা পাড়ে চুড়ায় গুহার ভিতরে আল্লাহ পাককে সিজদা করে সাজদার হয়ে কাঁদছে ওনার কান্নার শোকে আমার অপরা জানোয়ার উট বকরি গুনার চোখের পানি গড়িয়ে যায় বাবা আপনার হাতে ধরি বাবা পায়ে ধরি বাবা হাতে ধরি বাবা পায়ে ধরি বাবা একটু যান বাবা যান ওই জবলে সালা পাড়ে চুড়ায় গিয়ে ওই গুহার ভিতর থেকে ওই মানুষটিকে বের করে নিয়ে যান তা নালে আমার উট বকরি গুনা না খেয়ে না খেয়ে অবলা জানোয়ার গুলি মারা যাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই সন্তানটা শুনে ছুটলেন মদিনা শরীফে ফিরে চলে এলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রিদওয়ানুল্লাহু তাআলা আলাইহিম আজমাইন শুনিয়ে দিলেন হযরত মা ফাতেমা কে শুনিয়ে দিলেন শোনা গেলে যে মদিনা শরীফে মদিনার শহর পার করে মদিনার মরুভূমি মদিনার মরুভূমি পার করে ওই জবলে সালা পাড়ে ধরে গিয়ে সবাই কিরামেরা কাঁদতে কাঁদতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাড়ে নিতে আরম্ভ করলেন উঠে উঠে জবলে সালা পাড়ে চূড়ায় উঠে গুহা খুঁজে খুঁজে গুহার ভিতরে ঢুকে সন্তান তল্লাশি করছেন কোনো খবর পাচ্ছেন না আর একটা গুহার ভিতরে নামে সেখানেও পাচ্ছেন না এমন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছেন দেখা যায় জবলে সালা পাড়ে চূড়ায় একটি কিনারায় একটি গুহার ভিতর থেকে আস্তে করে গুনগুনে কান্না শব্দ শোনা সবাই কিরানে চলে গেলেন ওই পাড়ে গুহার ভিতরে নেমে গিয়ে দেখেন সত্যি সত্যি আমাদের নবী দয়ার নবী মায়ার নবী একা হিরমে নিজুমে ওই জবলে সালা পাড়ে চূড়ায় গুহার ভিতর আল্লাহকে সিজদা করে কাঁদতেছে সাহাবায়ে কেরাম দেখতে পেয়ে সালাম দিলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ও নবী গো কি হয়েছে আপনার আজকে কাউকে কিছু বলে আসেন নাই একা চলে এসেছে মদিনার শহর পার করে মরুভূমি পার করে জবলে সালাম গুহার ভিতরে আল্লাহকে সিজদা করে কাঁদছে মদিনার মনো মানুষ কি বেয়াদবি করেছে কেউ কোনো কটু কথা বলেছে হুজুর আপনার মনে কত দুঃখ মনে কত ব্যথা সাজানো গোজানো আল্লাহর কাবা ছেড়ে চলে এসেছে কাফেরদের অত্যাচারে নিজের জন্মভূমি ছেড়ে চলে এসেছে 360 মাইল রাস্তা পার করে মদিনা শরীফে এসে আমাদের কলিজার মধ্যে আশ্রয় নিয়েছে মদিনার কি কোনো মানুষ আপনার সাথে বেয়াদবি করেছে কেউ কি আপনার কটু কথা বলেছে আমাদেরকে একটু বলুন আমরা আমাদের জান প্রাণ দিয়ে তার প্রতিশোধ লব বদলা লব আল্লাহ নবী সিজদাতে মাথা তোলেন না কোনো জবাব দেন না ধনি আল্লাহ পাকে সিজদা করে সাজার হয়ে কাঁদছেন নবী পাকের চোখের পানি নিচে দিয়ে গড়িয়ে গড়িয়ে পাড়ের গা দিয়ে গড়িয়ে চলে যায় হযরত ওমর ফারুক হযরত উসমান গনি হযরত আলী কাররামাল্লাহ ওয়াজহাহু হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আল্লাহ নবী মুবারক ঠোঁট দুটি টুক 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 করে লড়ছে আর পরে হাউ হাউ করে কাঁদছে আবার টুক টুক করে ঠোঁট দুটা লড়ছে হাউ হাউ করে কাঁদছে কি যেন বলছে আওয়াজ শোনা যাচ্ছে না সাহাবায়ে কিরামরা মাথাটা হ্যাট করে
কানটাকে বাড়িয়ে আল্লাহ নবীর কাছাকাছি এসে খুব ধ্যান করে গৌর করে শুনতে লাগলেন নবী কি বলে কাঁদছিলেন সাহাবায়ে কেরামরা শুনতে পেয়েছেন নবী আমার কাঁদছেন আল্লাহ পাক আপনি বড় দয়াময় আপনি বড় মেহেরবান ও রব্বুল আমিন আল্লাহ পাক আমার উম্মত উম্মতিরা বড় গুনাহগার আমার উম্মত উম্মতিরা বড় সিয়াকা আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের জীবনের গুনাহকে মাফ করে দি যদি বলেন না সুবহানাল্লাহ ও রব্বুল আমিন আল্লাহ পাক আপনি বড় দয়াময় আপনি বড় মেহেরবান আমার উম্মত উম্মতিদিগকে জাহান্নামের আযাব থেকে নাজাত দিন ও রব্বুল আমিন আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লামের দোয়া আপনার দরবারে কবুল না হবে আমি নবী মুহাম্মদ সাল্লাম আপনার দরবার থেকে সিজদা থেকে মাথা খানা তুলব না সাহাবায়ে কেরামরা হাউ হাউ করে কাঁদছেন নবী পাক কাঁদছেন সাহাবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন হযরত ওমর ফারুক বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি ওমর ফারুক আপনাকে ভালোবাসি আপনাকে মোহাব্বত করি আপনার কান্না সহ্য করতে পারি না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি ওমর ফারুক ওয়াদা করছি যে আপনার গুনাহগার উম্মত উম্মতির জন্য আমি ওমর ফারুককে সারা জীবনের সমস্ত নেকি গুনাহকে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর হস্তে সমর্পণ করে দিলাম হযরত উসমান কাঁদছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনি কাঁদবেন না আপনার কান্না আমি উসমান গনি সহ্য করতে পারি না হুজুর আপনি সিজদাতে মাথা তুলুন আমি উসমান গনি ওয়াদা করছি আমার সারা জীবনে যত নেক আমল আছে আজকের দিনে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর হস্তে সমর্পণ করে দিলাম হযরত আলী কাঁদছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনি কাঁদবেন না সিজদাতে মাথা তুলুন আমি আলী ওয়াদা করছি আমার সারা জীবনে যত নেক আমল আছে আজকের দিনে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর হস্তে সমর্পণ করে দিলাম হযরত আবু বকর কাঁদছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনি কাঁদবেন না আমি আবু বকর আপনাকে ভালোবাসি আমি আবু বকর আপনাকে মুহাব্বত করি আপনি বলেছেন আমার আবু বকরকে আমার আল্লাহ তো ভালোবাসে আমার আবু বকরের রাখা যায় অপর পাশে সারা দুনিয়া মানুষের জীবনের আমলকে নিয়ে যদি আর এক পাল্লায় রাখা যায় আমার আবু বকরের এক রাতের আমলের পাল্লা ভারী হয়ে যাবে আপনি কাঁদবেন না আপনার কান্না আমি আবু বকর সহ্য করতে পারি না হুজুর আপনি সিজদাতে মাথা তুলুন আমি আবু বকর ওয়াদা করছি আমার সারা জীবনে যত নেক আমল আজকের দিনে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর হস্তে সমর্পণ করে দিলাম আল্লাহর নবী সিজদাতে মাথা তোলেন নাই নবী আমার কেঁদেই যাচ্ছেন এমন শুধু মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে চলে এলেন এই জবলে সালা পাহাড়ের উপর উঠে হযরত মা ফাতিমা ওই গুহার মুখের কাছে কাঁদছে ও আব্বা জানে সাবিরা সরে যান আমাকে একটু
আসলে তার আমি ফাতিমা এসেছি ছোটবেলা আমার আম্মা জান খাদিজাতুল কুবরাকে হারিয়েছে আব্বা ছাড়া কিছু বুঝিনা আব্বা জান ছাড়া কিছু বুঝিনা আব্বা জানকে দেখে নিয়ে গেছে আমি ফাতিমা আব্বা জানের সাথে সাথে গিয়েছি আজ তিন দিন হয়ে গেল আব্বা জানের চাঁদ মুখটা দেখতে পাই না আমাকে একটু আসতে দেন হাজার মা ফাতিমা চলে এলে ওই গুহার ভিতরে এসে হাজার মা ফাতিমা সালাম দিয়ে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ আসসালামু আলাইকা ও আমার আব্বা জান আব্বা জান আপনি কাঁদবেন না আপনার কান্না আমি ফাতিমা সহ্য করতে পারি না আব্বা জান আপনি বলেছেন আমার ফাতিমাকে আমার আল্লাহ এত ভালোবাসে ফাতিমাকে আল্লাহ এত বড় দরজা দিয়েছেন তমাম বেহেশতি মহিলাদের জন্য খাতুনি জান্নাত সরদারিনী করে দিয়েছে আব্বা জান আমি ফাতিমা আপনাকে ভালোবাসি আজকের দিন আমার সারা জীবনের যত নেক আমল আছে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর হস্তে সব দান করে দিলাম আমার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনকে আল্লাহ পাক এত দরজা দিয়েছে আল হাসান আল হুসাইন সাইয়্যিদ আসবাব আহলিল জান্নাহ আমার ইমাম হাসান হুসাইনকে আল্লাহ তমাম বেহেশতি নওজওয়ান সকলের জন্য ইমাম হাসান হুসাইনকে আল্লাহ সরদার করেছে আব্বা জান আমি মা ফাতিমা আমার ইমাম হাসান হুসাইনকে আজকে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলাম আল্লাহ নবী সিদ্দাদে মাথা তোলেন নাই মা ফাতিমা কাঁদছে সবাই কিরাম না কাঁদছে মা ফাতিমা কেঁদে কেঁদে নিরুপায় হয়ে আব্বা জানের পাশে গিয়ে বিসমিল্লাহে আল্লাহু আকবার বলে সিজদায় পড়ে গেলেন মাথার উপর উঠে দোয়া চাইছে ও রব্বুল আমিন আল্লাহ পাক আপনি বড় দয়াময় আপনি বড় মেহেরবান আমার আব্বা জানের দোয়াকে কবুল করে নিন আল্লাহ পাক আমার আব্বা জানের দোয়াকে কবুল করে নিন আল্লাহ পাক আপনার হাবিবকে আর কাঁদাবেন না আল্লাহ আল্লাহ আপনার হাবিবকে আর কাঁদাবেন না আল্লাহ ও রব্বুল ফাতেমার দোয়া কবুল করে নি যতক্ষণ পর্যন্ত আমি ফাতেমার দোয়া আপনার দমে কবুল না হবে আমি ফাতেমা আজকে আপনার দরবার থেকে সিজদা থেকে মাথা খানা তুলব না আবুল মাজামা রাসূলে পাক আল্লাহকে সিজদা করে এমনি করে কেঁদে কেঁদে আল্লাহ পাক আপনি বড় দয়াময় আপনি বড় মেহেরবান আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের জীবনের গুনাহকে মাফ করে দি ও রব্বুল আমিন আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদিগকে জাহান্নামের আযাব থেকে নাজাতি আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ দোয়া আপনার তবে কবুল না হবে আমি মুহাম্মদ আপনার দরবার থেকে সিজদা থেকে মাথা খানা তুলব না অনেক দিন কেটে গেল এমন সময় আছে জিব্রাইল আমিন আলাইহিস সালাম যে হাজির হয়ে গেলেন এই জিব্রাইল সালাম পাহাড়ের গুহার ভিতরে হযরত জিব্রাইল আলাইহিস সালাম দিয়ে দিলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ও নবী গো আর কাঁদতে হবে না খুশ খবর সুসংবাদ আল্লাহ পাঠিয়েছেন সিজদাতে মাথা তুলুন আজকের দিনে আপনার দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হযরত মা ফাতিমাকে সিজদাতে মাথা তুলতে বলুন হযরত মা ফাতিমা
আমার দোয়া আল্লাহ পাকের দরবার আজকে কবুল হয়ে গিয়েছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার ওসিলায় হযরত মা ফাতেমার ওসিলায় হযরত ইমাম হাসান হুসাইনের ওসিলায় আপনার গুনাহগার উম্মত উম্মতি দিগকে আল্লাহ পাক দয়া করে নাজাত দিয়ে দেবে জোরে বলেন না সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ নারে দেখবে নারে দেখবে দরুদ শরীফ আল্লাহুম্মা اللهم صل على جرى جرى كلمة لا إله إلا الله আমার ভাই জানা বাপ জানেরা যুবকেরা মুরব্বীরা মায়েরা বোনেরা বেটিরা বাবা আজ সারা পৃথিবীতে সাড়ে ছশো কোটি মানুষ তার মধ্যে দুশো কোটি কিছু কম বেশি দুশো কোটি মুসলমান দুশো কোটি মুসলমান বাবা বলেন দেখলে আমার নবী পাকের উপরে ইহুদি ইহুদি গোষ্ঠীরা আমার নবীর নামে দরুদ পড়ে নাসারারা নবীর নামে দরুদ পড়ে মজুসিরা তারা আমার নবীর নামে দরুদ পড়ে বৌদ্ধ যারা তারা আমার নবীর নামে দরুদ পড়ে খ্রিস্টানরা তারা আমার নবীর নামে দরুদ পড়ে হিন্দু যারা হিন্দু ভাইরা হিন্দুরা তারা আমার নবীর নামে দরুদ পড়ে পড়ে কারা মুসলমান তাও তাও সকল জীবন আবার মত হবে কথা ঠিক বলছে না ভুল বলছে উপরে দরুদ পড়া লাগবে না কে দরুদ পড়া চলবে না দরুদ ইমান পড়ো দরুদই পড়তে হবে না না পড়লেও চলবে আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললি হবে পুরো দরুদই পড়া লাগবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়াব দিয়ে দুটো শূন্য দিয়ে হয়ে গেল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও সওয়াব দিয়ে দুটো শূন্য লিখছে বই পুস্তক লিখছে সব এত বড় বড় শিক্ষিত পাতা ভর্তি করে সব লিখতেছে কিন্তু নবী পাকের নামটা আসছে ওইটুকু নামের জায়গাটা পুরো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখছে শুধু দন্ত সাজিয়া শুধু সরসরি দিচ্ছে তুমি কোন মুখলে কিয়ামতে নবীর সুপারিশের আশা করবে কোন মুখলে নবীর নামে দরুদ শরীফ ভক্তি শ্রদ্ধা মহব্বতের সঙ্গে পড়া দরকার আছে না না আখিরি জামানা বাবা এই সমস্ত মুনাফিক শয়তান কতগুলি বেরিয়েছে বাবা এদের কথাই ঈমান হারিও না বাবা নিজের আকীদা নষ্ট করো না আকীদা নষ্ট করো না নবীর উপর মহব্বত দরকার আছে না না কম না বেশি কম না বেশি কত বেশি কত বেশি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন কোন আলেমের বাপের ক্ষমতা যে হাদিসটা কেটে দিতে পারে বলতে হলে জাল হাদিস কথা বলে এটা নবীর হাদিস যে মিথ্যা বলতে পারবে কেউ অতক্ষণ পর্যন্ত তোমরা কামিলে মুমিন হতে পারবে না তোমার ছেলে মেয়ে বিবি বাচ্চা ধন সম্পদ মাল দৌলত টাকা পয়সা নিজের বাপ মা নিজের যে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি মহব্বত না করতে পারবে অতক্ষণ পর্যন্ত তোমরা কামিলে মুমিন হতে পারবে না বলুন আমার ভাই জানা বাপ জানেরা দুনিয়ায় কত রকমের দল বেরিয়েছে বাবা পীর ওলি আল্লাহ তো জুড়ে কথা হ্যাঁ এরা বিয়াদি করতে করতে এরা আমার নবীকেও ছাড়লো না
নবী আমাদের ভাই নবীকে নূরের নবী বলা যাবে না নবী আমাদের মতো মানুষ নবী হলো মাটির নবী জোরে বলুন নাউযু বিল্লাহ মিন যালিক এদের মুখের দিকে চাইবেন না এদের মুখের দিকে তাকাবেন না কথা বুঝে আছে আমার ভাইজানরা বাপজানরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ যারা আল্লাহর ওলিয়ে কামিল পীরে কামিলদের দরবারে মানুষ যারা দরুশির পড়ে কারা কারা পড়ে দেখবে ফুরফুরা শরীফের সিলসিলা মানুষ আল্লাহর ওলিয়ে কামিল হাক্কানি পীরে কামিলদের দরবারে মানুষ আল্লাহর ওলিয়ে কামিলদের সিলসিলা যারা খলিফা খলিফাদের দরবারে মানুষ হালকা এসে করে মাহফিলে মানুষ নবীর নামে বিয়া দিয়ে কথা বলবে উল্টো পাল্টো কথা বলবে আর আপনি চুপ মেরে শুনে চলে যাবে চলে যাবে আপনার নাম কিন্তু মুনাফিকের খাতায় নাম উঠবে আল্লাহ না